হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আছি মোটামুটি। আর মোটামুটিটা কেন আছে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো আজকে আমি আমার ডোডোকে দিয়েই আমার ব্লগটাকে স্টার্ট করছি, কারণ আজকে হলো আমাদের ডোডো মহারাজের বার্থডে। তাই তোমরা ওকে উইশ করে দাও যে ওর যেন খুব খুব ভালো থাকে, আর ওর যেন সুস্থ থাকে, দীর্ঘায়ু হয় এবং আমাদের সাথে সবসময় এভাবেই হাসি খুশি থাকে। আর এদিকে কিন্তু আমার খুবই কাশি, ঠান্ডা লেগে গেছে। আমার গলার ভয়েসে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমার মানে ঠান্ডা লেগেছে, গলাটা ভেঙে গেছে। তবু কাশিটা এখন কমেছে। আর কী জন্যই কাশি কমলো আমি তোমাদেরকে সেই টিপসটা আজকে শেয়ার করছি। আর এদিকে ঠান্ডা তো প্রায় পড়েই গেছে, বেশ আমাদের এদিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে প্রায়। আর প্রত্যেকটি ঘরে ঘরেই প্রায় জ্বর, সর্দি, কাশি এই সমস্ত কিছু লেগেই আছে। আর গতকাল আমি কফ সিরাপ খেয়েছি, তবু আমার কফ সিরাপে কোনো কাজই করেনি, সারা রাত আমি ঠিকঠাকভাবে ঘুমোতে পারিনি। তো সেই কারণে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা ছোট্ট আর খুবই সহজ একটা রেসিপি, যার মাধ্যমে তোমরা যদি তোমাদের কোনো গলা রিলেটেড কোনো প্রবলেম হয়, কাশি হয়, তো তোমরা কিন্তু সেটার থ্রুতে কিন্তু তোমরা তোমাদের গলার প্রবলেম বা যে কাশিটা হয় সেটাকে কিন্তু সারিয়ে ফেলতে পারো। তো চলো, আমি আর দেরি করব না, তোমাদেরকে সরাসরি রেসিপির দিকে নিয়ে যাই। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু একটা গোটা আদার চোচা ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আদাটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর এটাকে আমি রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি আখি গুড়, 3 টুকরো আছে, তোমরা চাইলে 2 টুকরো বেশি দিতে পারো বা কমও দিতে পারো, তার কোনো ব্যাপার নেই। আর এদিকে কিন্তু আমি যে আদার টুকরোগুলোকে কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি একটা শিলনোড়ার দ্বারা এটা কিন্তু ভালো করে থেতো করে নেব। এটা কিন্তু ব্লেন্ডারে দিলে হবে না, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আদা কুচিগুলো কিন্তু ব্লেন্ডারে কোনোভাবে দিলেই হবে না। এটাকে কিন্তু তোমাদের জাস্ট হালকাভাবে, মানে খুব বেশি একদম ফিনিশ করতে হবে না, জাস্ট একটু হালকাভাবে তোমরা শিলনোড়ার সাহায্য নিয়ে এখানে কিন্তু ভালো করে থেতো করে নেবে। হ্যাঁ, থেতোটা কিন্তু ভালোভাবে করতে হবে, কিন্তু এটা একদম ফিনিশিং না হলেও চলবে। এদিকে কিন্তু আমি খুব ভালোভাবে আদাটাকে থেতো করে নিয়েছি, একদম পুরো ফিনিশিং দেইনি, কিন্তু ভালোভাবে এটাকে থেতো করে নিয়েছি, যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করলে যেরকম না হয়, তো সেভাবে করে কিন্তু এখানে কিন্তু আমি গ্যাস ওভেন অন করে দিয়েছি, আর তার উপর আমি বসিয়ে দিয়েছি ননস্টিক তাওয়া। তোমরা চাইলে কড়াইও নিতে পারো বা যে কোনো পাত্রে তোমরা এটা ইউজ করতে পারো। আর হ্যাঁ, একটা মোটামুটি একটা ফ্লেমের মধ্যে দিয়ে তারপর কিন্তু হালকা একটু গরম হয়ে গেলে সেখানে কিন্তু তোমরা ফার্স্টে গুড়টাকে ঢেলে দেবে। তোমরা চাইলে নিজের ইচ্ছা মতন গুড় নিতে পারো, মানে চাইলে 3-4 টুকরো তোমরা বেশিও নিতে পারো। আমি 3 টুকরার মতন নিয়েছি, দেখতেই পাচ্ছ সেই পিসগুলো কিন্তু বেশি বড়ও না। আর এটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। যেভাবে নাড়ু মোয়া বানানোর জন্য উনুনের উপর আঁচ দিয়ে যেভাবে গুড়টাকে গলানো হয়, তো ঠিক সেভাবেই কিন্তু গলাতে হবে। আমি জাস্ট হালকা গলিয়ে নিয়েছিলাম, বেশি গলাইনি, হালকা জাস্ট গলিয়ে নিয়ে তার উপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে আদা বাটাগুলো, সরি বাটা নয়, এটা আদা থেতোটাকে দিয়ে দিয়েছি। আর তার উপর আমি দিয়ে দিয়েছি এখানে বিট নুন। বিট নুন তোমরা স্বাদ মতো নিতে পারো, কেউ চাইলে একটু বেশিও নিতে পারো, খুব বেশি দরকার নেই, মোটামুটি একটা স্বাদ মতো নিলেই হবে। তো দেখতে পেয়েছো যে আমার কোয়ান্টিটিটা কতটুকু, তো সেইভাবে নিয়ে তোমরা এটাকে ভালোভাবে জাস্ট মাখিয়ে নেবে, মানে নাড়াচাড়া এটাকে ভালোভাবে করে নেবে, যাতে গুড়ের সাথে বিট নুনের সাথে আর আদার সাথে জাস্ট ভালোভাবে এটা মিক্সড হয়ে যায়। তো সেভাবে কিন্তু তোমরা এটাকে ভালোভাবে গলিয়ে নেবে। এবারে কিন্তু ফ্লেমটা একটু হালকা বাড়িয়ে দিয়ে তারপর কিন্তু সেটাকে ভালোভাবে, যেই গুড়টা ছিল সেই গুড়টাকে কিন্তু গলাতে হবে। আর এখানে কিন্তু ভালোভাবে বেশ মিশিয়ে নিতে হবে সমস্ত সামগ্রীগুলোকে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিভাবে কাজটা করছি, তো ঠিক সেভাবে করে কিন্তু তোমরা নিতে পারো। আর হ্যাঁ, যদি বাড়িতে পরিবারে বেশি কেউ থাকে বা তোমরা যদি ভাবো যে 1-2 দিন বেশি রেখে তোমরা জিনিসটাকে খাবে, তো তোমরা কিন্তু তার জন্য বেশি কোয়ান্টিটিতেও গুড় নিতে পারো, এবং একটু বেশি কোয়ান্টিটিতে তোমরা বিট নুন আর আদাটাও কিন্তু একটু বেশি কোয়ান্টিটিতে নিতে হবে। তো জাস্ট আমি এখানে 3 মিনিটের মতন কিন্তু তাওয়াতে মিশিয়ে নিলাম ভালোভাবে, তোমরা দেখতে পেলে সেটা। আর তারপর এটাকে আমি একটা বাটিতে রেখে দিয়ে সেটাকে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার জন্য তোমরা ফ্যানের হাওয়াতেও দিতে পারো বা কিংবা ফ্রিজের মধ্যেও কিন্তু রাখতে পারো তোমরা এটাকে। তো এই দেখো এরকম এতটুকু হয়েছে, আর এটাকে আমি এখন ফ্রিজের মধ্যে রাখতে যাচ্ছি। প্রায় 5 মিনিটের মতন ফ্রিজে রাখার পরে আমি এটাকে এখন বের করে নেব ফ্রিজ থেকে। আর দেখো পুরো কুলের আচারের মতন লাগছে দেখতে। আর কিন্তু এটা কিন্তু একদম পুরোপুরিভাবে টাইট হয়নি, টাইট হলে কিন্তু এটাকে গোল করতে, মানে আমি চাইছিলাম যে গোল করে নাড়ুর মতন করে বানিয়ে রেখে দিব, কিন্তু এটা একদম গোল হচ্ছিল না।
কারণ গুড় তো জানোই, আর গুড়টা একটু মানে গলা গলা টাইপেরই ছিল, তো যেই কারণে পুরো গোল করে বানাতে পারিনি। তো এইভাবে করেই বানালাম। আর বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওতে একমাত্র ভয়েসটা দিতে পারছি, তার কারণ একটাই, এই রেসিপিটা খাওয়ার পরে। কারণ রেসিপিটা খাওয়ার পর থেকে না আমার মানে গলাটা এত শান্তি পেলো, আর কাশিটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। তো বন্ধুরা, এই দেখো, এই যে চকলেটটা বানিয়েছি এটার কিন্তু ফাইনাল লুকস এটা। আর এটা খাওয়ার পরে কিন্তু ভীষণই গলায় তোমরা আরাম পাবে। এটা কিন্তু চুষে খেতে হবে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে তোমাদের। আর এই যে এটা আমি ভিডিওটা বানালাম এত কষ্ট করে, অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে সকলে ভালো থেকো, আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও।